দর্শক, আপনারা যে রেল লাইনটি দেখছেন, এটি আমাদের দেশে স্থাপিত প্রথম রেল লাইন এই ধরনেরই ছিল। এটা হচ্ছে মিটার গেজ রেল লাইন। এখানে রেলের রেলগাড়ির গতি কম থাকে, এর জন্য পরবর্তীতে ব্রড গেজ রেল লাইন স্থাপন করে ব্রড গেজ ট্রেন চলাচল করে। এটা যেহেতু পুরনো লাইন, এখানে পুরনো মিটার গেজ ট্রেন চলাচল করে, এটার গতি কম আছে। এখন নতুনভাবে যে রেল লাইনগুলি স্থাপিত হচ্ছে, সেখানে মিটার গেজ এবং ব্রড গেজ দুটোটাই আছে। এবং স্লিপারগুলি এখানে কাঠের বদলে কংক্রিটের হয়। তো এটা ইতিহাস হয়ে থাকবে এক সময়। যেরকম আপনারা নিশ্চয়ই দেখেছেন যে গ্যান্ডারি স্টেশন ভেঙে নতুন করে হচ্ছে, এই লাইন রেল লাইনও থাকবে না। এটা ইতিহাসের অংশ হয়ে থাকবে, এই জন্য ভিডিওটি করা। কিছুদিন পরে হয়তো এগুলি উঠিয়ে এখানে ব্রডগেজ রেল লাইন স্থাপন করা হবে। দর্শক, আপনাদের সবাইকে ধন্যবাদ।